হাই ফ্রেন্ডস, এখন আমি আছি বক্সা টাইগার রিজার্ভের ভিতরে এগিয়ে যাচ্ছি জয়ন্তী রিভার বেডের দিকে। আগের ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, উপরে রাইট কর্নারে আই বাটনের লিঙ্ক আসছে। তো বন্ধুরা, শুরু করতে চলেছি ব্র্যান্ড নিউ ভিডিও অফ দ্য প্লে লিস্ট উত্তর মোহিনী ডুয়ার্স। এই সিরিজের সব ভিডিও এই প্লে লিস্টে পেয়ে যাবে, তো চেক আউট করে নিও। সো হাই লাভলি ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল এগেন। হোপ ইউ অল আর ডুইং ভেরি ওয়েল। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো যাওয়া যাক জয়ন্তী রিভার বেড। একটু আগেই একটা সাইনবোর্ডে লেখা ছিল এলিফ্যান্ট ক্রসিং জোন, ডোন্ট স্টপ হেয়ার। ভাবছি সন্ধ্যা নামলে এই ফরেস্টটা কতটা থ্রিলিং হয়ে যায়। হাতির পিঠে নাইট সাফারিটা বন্ধ হয়ে যাওয়ায় খুব আফসোস হচ্ছে। আমি যে দারুণ দারুণ পিকচারগুলো আপলোড করি ইনস্টাগ্রামে, সেগুলো দেখার জন্য আমাকে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করে নিও। আইডিটা স্ক্রিনে আসছে। তোমরা তো জানো আজকে নাইট স্টেটা আমরা করব জলদাপাড়া টুরিস্ট লজে, আর এখান থেকে তার আগে যাব জয়গাঁও, ইন্ডিয়া ভুটান বর্ডার। আর জলদাপাড়া টুরিস্ট লজ আমরা গতকাল রাত্রেই বুক করে নিয়েছি। তো আমরা প্রায় এসেই গেলাম জয়ন্তী রিভার বেড। চলো গাড়ি থেকে নেমে জায়গাটা এক্সপ্লোর করা যাক। এই স্পটটার ভিউটা যথেষ্ট ভালো, চারিপাশটা দেখতে ভালোই লাগছে। আর জানতে পারলাম পাহাড়ের ওই দিকটা ভুটান, এবং নাকি ব্রিজ ছিল সেটা এখন ভেঙে গেছে। আর এই যে ওয়েলকাম টু রিভার ভিউ হোটেল, এখানেই লাঞ্চটা করব। খবর নিয়ে জানলাম আজকেই লকডাউনের পর ফার্স্ট ওপেন হয়েছে, আর আমরা এই প্রথম কাস্টমার। তো চলো নদীর কাছে যাওয়া যাক। অসাধারণ দৃশ্য, চোখের সামনে না দেখলে ক্যামেরাতে ধরা অসম্ভব। এটা জয়ন্তী নদী। এখানে নদীটা অনেকটা চওড়া, তবে জল খুব বেশি নেই। হয়তো বেশি চওড়া বলেই জলটা কম মনে হচ্ছে। দূরে ওই ভাঙা ব্রিজের অংশ দেখা যাচ্ছে। অনেক আগে এখান দিয়ে ভুটান যাওয়া যেত। চলো যেখানটায় যাই জল আছে যেখানটাতে যাওয়া যাক। আচ্ছা, আর একটা ইনফরমেশন দিই, সেটা হলো এই জয়ন্তী নদী পার করে ওই পারেই আছে ছোট মহাকাল ও বড় মহাকাল মন্দির। নদী পেরিয়ে হাঁটা পথে যেতে হয়, আমরা যাইনি। তোমরা ভিউটা এনজয় করো। আর এই রিভার বেডেই রাস্তা শেষ। আর একটা খারাপ খবর হলো, জানতে পারলাম এখানে জয়ন্তী ফরেস্টে জিপ সাফারি আজ থেকে স্টার্ট হয়েছে, বাট শুধু দুপুর আড়াইটা সাফারিটা আজকে হচ্ছে, আর অলরেডি বুক হয়ে গেছে। আমরা লেট করে ফেলেছি আসতে। তাহলে ওই রিভার ভিউ হোটেলের লাঞ্চেই ফার্স্ট কাস্টমার হতে পারলাম শুধু, বাট জিপ সাফারির ফার্স্ট কাস্টমারটা হতে পারলাম না। বেটার লাগ নেই। তো আমরা লাঞ্চ করে জয়গাঁও যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আচ্ছা, একটু ইনফরমেশন দিয়ে দিই। জয়গাঁও আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছে, এবং মূর্তি থেকে বেরিয়ে আসার পরে বেশ কিছুটা আসার পর মেন রোড থেকে বাঁ দিকে রাস্তাটা ভেঙে চলে যাচ্ছে। আমাদের নাইট স্টে যেহেতু জলদাপাড়া টুরিস্ট লজ, তাই ফেরার পথেই জয়গাঁও যাব ঠিক করেছি। আর একটা ব্যাপার হলো, যারা ডুয়ার্স বেড়াতে আসে তারা সাধারণত জয়গাঁও বেড়াতে যায় না, কারণ ভুটান এন্ট্রি গেট ছাড়া সেখানে কিছু নেই শুনেছি। এবার আমরা যাচ্ছি, তার কারণ হলো বাই চান্স যদি কোভিড রেস্ট্রিকশন না থাকে, তাহলে আজকে নাইট স্টে ফুড সেলিংয়ে করব। জলদাপাড়া লজে বুকিং ক্যান্সেল করে দেবো। আর অন্য প্ল্যানও একটা মাথায় ঘুরছে, যদি ভুটান খোলা থাকে তাহলে বাকি কদিন ভুটান ঘুরবো, ফেরার সময় বাকি প্ল্যানটা এক্সিকিউট করব। তো অনেক কিছু ভাবাভাবি চলছে, বাদ বাকি কী হবে আলটিমেটলি সেটা জয়গাঁও পৌঁছে পরিস্থিতি বিচার করে ডিসিশন নেওয়া যাবে। তো চলো জয়গাঁও যাওয়া যাক।
দিনের আলো আর খুব একটা বেশি বাকি নেই। সামনে যে পাহাড় দেখা যাচ্ছে ওইটা ভুটান, আর জয়গাঁও যেটা ইন্ডিয়া, একদম পাহাড়ের কোলে। ফেরার সময় পুরোপুরি সন্ধ্যা নেমে যাবে সেটা বোঝাই যাচ্ছে। আমরা জয়গাঁও শহরে প্রবেশ করে গেছি। নামটা জয়গাঁও বা রীতিমতো শহর, আপাত দৃষ্টিতে বেশ সাজানো গোছানো। আমি নামি দামি কোম্পানির সমস্ত শোরুমও দেখতে পাচ্ছি। লোকজন পাহাড়ি আবার সমতল দুই ধরনেরই দেখা যাচ্ছে। মানে আমি সেটা দেখি ছোট চোখ আর নর্মাল চোখের পার্থক্য হিসাবে। পাহাড়ের কোলে সাজানো একটা জায়গা আমার চোখে তো বেশ ভালো লাগছে। চলো আমরা ভুটান গেটের কাছাকাছি প্রায় চলে এসেছি। গাড়িটা কোথাও একটা পার্ক করে ইনফরমেশনগুলো নিতে হবে। ভুটান যাওয়া হবে নাকি ব্যাক টু প্যাভিলিয়ন দেখা যাক। ভুটান না যাওয়া হলেও নো ইস্যু বস, বাকি আরও অনেক প্ল্যান আছে। তো আমরা ভুটান গেট পৌঁছে গেছি ফ্রেন্ডস। এই যে সামনে দেখো, এটাই হচ্ছে ভুটানের এন্ট্রি গেট। সামনে গাড়ি নিয়ে থামা যাবে না, তাই গাড়িটাকে বাঁ দিকটাই পার্ক করে চলো যাই একটু সামনাসামনি দেখে আসি আর কিছু ফটোগ্রাফিও করি। ফ্রেন্ডস, ভুটান যাওয়ার স্বপ্ন এবার আর পূর্ণ হলো না, এমনকি গেটের ভিতরে ঢোকাও অ্যালাউ নেই। ইনফরমেশনটা শুনে চমকে গেলাম। গেটে ডিউটিতে থাকা বিএসএফ দাদা বলছে আগামী 2023 সাল পর্যন্ত ভুটান ট্যুরিস্ট রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে ফর ফরেনার ট্যুরিস্ট। ফার্দার কোভিড সিচুয়েশন একদম নর্মাল যদি হয় তখন অন্য কোনো ডিসিশন হবে। তো ভারাক্রান্ত বুক নিয়ে এগিয়ে চললাম জলদাপাড়া ট্যুরিস্ট লজের দিকে। कोई बात नहीं, नेक्स्ट प्लान নিয়ে ভাববো লজে পৌঁছে। চলো যাওয়া যাক। পৌঁছে তোমাদের লজটা দেখাবো যদি সাফিসিয়েন্ট ইলেকট্রিসিটি লাইট থাকে। ফ্রেন্ডস, আমরা জলদাপাড়া ট্যুরিস্ট লজ পৌঁছে গেছি। বারান্দা থেকে লজের বাইরের কটেজগুলো দেখা যাচ্ছে। আমরা আছি উডেন ফিনিশ রুমে। রুমটা পুরনো স্টাইলে করা, ফিনিশিং মোটামুটি। লজ ঢোকার আগে থেকে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। চলো একটু ঘুরে দেখা যাক। জানতে পারলাম আমরা লজের যে পোর্শনটায় আছি ওটা ব্রিটিশ আমলে তৈরি, পুরোটাই উডেন। আর যে কটেজগুলো বারান্দা থেকে দেখালাম ওইগুলো এখনকার তৈরি। 18th সেঞ্চুরির লাস্টের দিকে তৈরি হয়েছে এই উডেন ফিনিশ ঘরগুলো। আমরা পুরো প্রপার্টিটা একটু ঘুরে দেখতে লাগলাম আর তার সাথে ডিনারের অর্ডারটাও দিয়ে দিলাম। চারিদিক শুধু ঝিঝি পোকার ডাক আর সাথে বৃষ্টি, আর আমরা আছি ফরেস্টে। দারুণ কম্বিনেশন, কি বলো তোমরা? ভিডিওটা আর বেশি লম্বা করছি না, তবে আমাদের নেক্সট প্ল্যান হয়ে গেছে পাহাড়। আগামীকাল সকালে রওনা দেবো। আরও একটা ইন্টারেস্টিং জিনিস ঘটেছে যেটা ভুটান না যেতে পারার দুঃখটাকে তো শিওর ভুলিয়ে দেবে। সবটাই নেক্সট ভিডিওতে শেয়ার করব। টিল দেন, স্টে সেফ, স্টে কানেক্টেড, ডু লাইক অ্যান্ড শেয়ার দ্য ভিডিও ইফ ইউ লাইক। সাইনিং অফ রাইট নাও, টাটা, গুড নাইট।